আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব অ্যাসকোডেক্স ডি কফ সিরাপের বিষয়ে। এই সিরাপটা শুকনো কাশি বা ড্রাই কফের ক্ষেত্রে খুবই কার্যকর। কম্পোজিশন অফ অ্যাসকোডেক্স ডি সিরাপ। নাম্বার 1, ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড, যা কাশি কমাতে সাহায্য করে। নাম্বার 2, ফিনালেপ্রিন হাইড্রোক্লোরাইড, নাকের কনজেশন, ফোলা, ইনফ্লামেশন আদি কম করে। নাম্বার 3, ক্লোরফেনারামাইন মিলেট, অ্যালার্জি ও নাক বন্ধ হওয়া কম করে। তো এই তিনটা উপাদান একসাথে কাজ করে শুকনো কাশি, সর্দি, গলায় চুলকানি ও ঠান্ডা থেকে মুক্তি দেয়। ইউজেস অফ অ্যাসকোডেক্স ডি সিরাপ। নাম্বার 1, ড্রাই কফের ক্ষেত্রে এই সিরাপ ব্যবহার করা হয়। গলা ব্যথা বা গলায় চুলকানির ক্ষেত্রে অ্যাসকোডেক্স ডি ব্যবহার করা হয়। সর্দি কাশির কারণে নাক বন্ধ হয়ে যায়, এই ক্ষেত্রেও এই সিরাপ ব্যবহার করা হয়। অ্যালার্জিজনিত কাশির ক্ষেত্রে এই সিরাপ ব্যবহার করা হয়। ডোজেস অফ অ্যাসকোডেক্স ডি। প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 2 টাইম খেতে হয়। শিশুদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই সিরাপ ব্যবহার করা উচিত। পেশেন্টের কন্ডিশনের উপরে নির্ভর করে এই ডোজের পরিমাণ ভিন্ন হওয়া পারে, তো নিজে থেকে ডোজ নির্ধারণ না করে ডক্টরের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা উচিত। সাইড ইফেক্ট: ঘুম ঘুম ভাব আসতে পারে, মাথা ঘোরা বা ক্লান্তি হতে পারে। বাচ্চাকে দুধ পান করা মহিলা আর গর্ভবতী মহিলা এই সিরাপ নেওয়ার আগে ডক্টরের পরামর্শ করা উচিত। অ্যালকোহলের সাথে এই কফ সিরাপ নেওয়া নিষেধ। যে ব্যক্তিদের লিভার আর কিডনির প্রবলেম আছে ওই ব্যক্তিরা এই সিরাপ নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। নোটস: এই সিরাপটি কফ বের করে না, বরং শুকনো কাশি কম করে। যদি ওয়েট কফ হয় তাহলে অন্য সিরাপ নিতে হবে। 5 থেকে 7 দিনের মধ্যে কাশি না কমলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করো। তো আজকের ভিডিও এই জায়গাতে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।